মর্নিং। আজকে 27শে জানুয়ারি আর আজকে আমরা যাচ্ছি মুকুটমণিপুর। আজকে বাইকে নয়, আজকে আমরা যাবো আমাদের গাড়ি নিয়ে। আমি আর শ্রেয়া রেডি, সকাল 7:30 বাজে। চলো বেরোই। ভেবেছিলাম ঠান্ডা থাকবে, একটুও ঠান্ডা নেই, গরম লাগছে। চলো দেখি মুকুটমণিপুরে ঠান্ডা পাওয়া যায় কিনা। আমরা এগিয়ে চলেছি কোলাঘাটের দিকে। দুলাগড় টোল প্লাজা ক্রস করলাম। কোলাঘাটে গিয়ে আমরা ব্রেকফাস্ট করবো। কোলাঘাট ঢুকছি এখন, এই ব্রিজের ওপর দিয়ে চললাম। এই যে আমার পতিদেব গাড়ি চালাচ্ছে। আমরা এখন রুকসারাতে পৌঁছে গেছি। এটা আমাদের ব্রেকফাস্ট পয়েন্ট। এই রুটে গেলেই মোটামুটি এখানেই ব্রেকফাস্ট করি আজকাল আমরা। রুকসারা। হ্যালো, ফাইনালি ব্রেকফাস্ট করে আমরা এবার বেরিয়ে পড়েছি। ঝাড়গ্রাম খড়গপুর ওই সাইড দিয়ে যাচ্ছি। এখন আমরা কোলাঘাট পেরিয়ে খড়গপুরের রাস্তা দিয়ে যাচ্ছি। আর রাস্তাটা কি সুন্দর, এদিকে রাস্তাটা চালাতে খুব ভালো লাগে। 6 লেন হাইওয়ে আর একটু ফাঁকা ফাঁকা থাকে। মেন ক্রাউডটা মন্দারমণির দিকে চলে যায়, দীঘা মন্দারমণি ওই সাইডটা। আর এই রাস্তাটা এখন 30 কিলোমিটার এই রাস্তায় আমাদের যেতে হবে। তারপরে আমরা ডান দিকে জঙ্গলের মধ্যে দিয়ে মুকুটমণিপুর যাবো। চলো তাহলে এবার মুকুটমণিপুরের দিকে আমরা যাই। এখনো প্রায় 150 কিলোমিটার বাকি। হাফ আসেনি, না হাফ আসেনি, 3.5 ঘন্টা লাগবে। চলো চলো চলো। আমরা মেদিনীপুরের দিকে রাস্তায় ঢুকে গেলাম। আর এখন আমরা কংসাবতী নদীর ব্রিজের ওপর দিয়ে যাব। মুকুটমণিপুরের বাঁধটাও কংসাবতী নদীর ওপর। আমরা জঙ্গলমহল ভাদুতলা স্টেশন পার করছি এখন। কি হয় কি হয়, কখনো মজা কখনো বা ভয়। ঠাকুমার ঝুড়ি। সামনের রাস্তাটা কিন্তু বেশ। এখন শীতকালে গাছের পাতাগুলো শুকোচ্ছে, একটা হলুদ রং তৈরি হয়েছে। বাড়ি স্টেশনটা বেরোতেই কিরকম একটা পাল্টে গেল সবকিছু। সামনে রাস্তাটা দেখো, লাগছে ক্লাসিক রাস্তা। পাতাটা পড়ছে, পাতা ঝরছে। ওই পাতা পড়লো গাড়ি। কি সুন্দর, ও আলাদা এই রং রং বলো, কি কালার ভাই, কালার। এলিফ্যান্ট ক্রসিং। হাতি বেরোলেও বেরোতে পারে। আর বেরোনো না, সব গ্রাম গাছপালা কেটে দিয়েছে আর হাতি কোথা দিয়ে যাবে। এই দেখো, আমরা পুরো জঙ্গলের মাঝে দাঁড়িয়েছি। চারদিকে লম্বা লম্বা শাল গাছ, শীতকালে হলুদ হলুদ পাতা। এই আমরা দাঁড়িয়ে আছি। এই শ্রেয়া, শ্রেয়া হাই। ভালো লাগছে? হেভি জায়গাটা দেখো, জায়গাটা দারুণ। আমরা ঘুরে বেড়াচ্ছি। আমাদের গাড়ি, আমরা যাচ্ছি এখান থেকে আর 75 কিলোমিটার। তারপরে আমরা মুকুটমণিপুর পৌঁছে যাবো। পুরো জঙ্গলের মধ্যে দেখো, পুরো জঙ্গল চারদিকে। সামনে দেখো সর্ষের ক্ষেত, জোরে সামনে দেখো সর্ষের ক্ষেত। এরকম ভাবে কেন শুট করে বলো? সামনে দেখো সর্ষের ক্ষেত। কি হচ্ছেটা কি? সামনে দেখো কি সুন্দর সর্ষের ক্ষেত হয়েছে, পুরো হলুদ।
রাস্তা দিয়ে যেতে যেতে একটা সর্ষে ক্ষেত, পুরো গ্রামের রাস্তা। আমরা মুকুটমণিপুর ঢুকছি, এই যে সামনে টিলাটা ওটাই মুকুটমণিপুর। এখন আমরা ঘোড়া বাড়ি আছে, ঘোড়া বাড়িতে আছি, পরেই মুকুটমণিপুর পৌঁছে যাবো। আর 3 কিলোমিটার। এই যে সোনাঝুরি রিসর্ট। রাস্তা কি অফরোড, রাস্তাটা তো পুরো অফরোড। দেখো যে WBFDC গেট দিয়ে আমরা ঢুকলাম। ওই যে ডান দিকে সব কটেজ গুলো। দেখি আমাদের রুমটা কোথায়। এইটা হচ্ছে WBFDC সোনাঝুরি প্রকৃতি পর্যটন কেন্দ্র। সুন্দর, বেশ গাছগাছালিতে ঘেরা। এইটা আমাদের কটেজ, তাল অ্যান্ড তমাল। কটেজগুলো সব গাছের নামে। আর এখান দিয়ে আমরা সোজা চলে যাব হিল টপে, যেখান থেকে পুরো ড্যামটার ভিউ দেখা যাবে। চলো তাহলে যাওয়া যাক। ওই যে শ্রেয়া যাচ্ছে। আমার একটা বসার জায়গা করা আছে। অনেকগুলো এখানে বেশ হাঁটাহাঁটি করতে হবে, কিন্তু বয়স্কদের জন্য একটু প্রবলেম, কারণ হোটেল রুম খাওয়া দাওয়ার জায়গা সবই কিন্তু একটু সিঁড়ি দিয়ে ওঠানামা করতে হবে। ও চরম ভিউ। এই দেখো, এই দিকটায় ড্যাম, এই নিচে পুরো হোটেলটা। এইদিকে অনেক দূর অব্দি দেখা যাচ্ছে, বেশ ভালো প্যানোরামিক ভিউ। কটেজের মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের রুমটা, এটা ওই পাশের রুমটা, আমাদের রুম। সুন্দর রুম, বড়, বিশাল বড়। এসিও আছে। রুম, বাথরুম, গিজারও আছে। ভালো রুম। আমরা চাইলে এখানে আমরা এখন ভ্যানে করে যাচ্ছি। কিছু শোনা যাচ্ছে কিনা জানি না। ভ্যানে করে দুজনে যাচ্ছি। কাকা তোমার নাম কি গো? বৈদ্যনাথ রাস্তাতে। বৈদ্যনাথ আমাদের নিয়ে যাবে 100 নম্বর পোল অব্দি। তারপর আমরা আবার ঘুরে চলে আসবো। ছবি তুলতে যাবো। এখন যেহেতু গাড়ি নিয়ে যাওয়া বন্ধ আছে, তাই এই লোকাল ভ্যান বা টোটো করে যেতে হবে। ওইটা হলো ডিয়ার পার্ক। ওইখান থেকে নৌকো ছেড়ে ওপাশে নিয়ে বাঁধের ওপর থেকে 101 নম্বর পোল অবধি আমরা এসেছি। তো আমরা ওখান থেকে এরমভাবেই নিয়েছি যে 100 নম্বর পোল অবধি আসবো, এখানটা ঘুরবো, দিয়ে চলে যাবো। কারণ ওই দিকটা আমরা দেখে নিয়েছি গাড়িতে করে এসে। সুন্দর, বেশ বাঁধের ওপর দিয়ে আসতে বেশ ভালোই লাগলো। ওই দূর থেকে আমরা এসেছি, ওইখান দিয়ে। বেশ সুন্দর জায়গা। ওইখানে ডিয়ার পার্ক, আর এইখানে পরেশনাথ মন্দির। আর এইটা হচ্ছে মুসাফিরানা পার্ক। কোনো কারণে এটা বন্ধ আছে, জানি না কেন। বৈদ্যনাথদার সাথে আমরা ঘুরতে এসেছি ভ্যানে করে আসাই ভালো, সব দিক দেখা যায়, খোলামেলা। আর বৈদ্যনাথদার বাড়ি ওই পাহাড়টার নিচে। বৈদ্যনাথদা এখানেই থাকেন, আমাদের ঘোরাতে নিয়ে এসছেন। ভালো, বেশ সুন্দর জায়গা, আমার খুব ভালো লেগেছে। আমরা ছবি টবি তুলে আবার এন্ট্রি পয়েন্টের দিকে যাচ্ছি। বেশ সুন্দর অভিজ্ঞতা হলো। এটা হচ্ছে ওয়াটার ট্রিটমেন্টের জল নিচ্ছে, সিউয়েজ ইরিগেশন অ্যান্ড ওয়াটার ট্রিটমেন্ট। ওইখানে হচ্ছে লক গেটটা, আর এইখানে হচ্ছে মেন পিকনিকের জায়গাটা। আর এইটা পুরো নৌকো যাচ্ছে। এই শ্রেয়া বসে আছে। আমরা একটা অফরোড দিয়ে যাচ্ছি, ওপরের ড্যামের রাস্তাটা বন্ধ।
তো আমাদের এদিক দিয়েই যেতে বলছে। এই যে উপর দিয়ে ড্যামের রাস্তাটা, এটা বন্ধ বলে আমরা এরকম নিচে পুরো অফরোড দিয়ে যাচ্ছি। রাস্তা নেই বলতে গেলে, পুরো জাস্ট প্যাসেজ। ফাইনালি আমরা পাকা রাস্তায় উঠলাম। টেনশনের মধ্যে পড়ে গেছিলাম, একদম গ্রামের সেই মাটির রাস্তা দিয়ে এলাম। ভালো অ্যাডভেঞ্চারাস। এখানে একটা ভিউ পয়েন্ট আছে, মুসাফিরানা ভিউ পয়েন্ট, সেইখানে আমরা দেখবো ড্যামটা কিরকম। এই হচ্ছে মুকুটমণিপুর ড্যাম। আমরা মুকুটমণিপুর ড্যামে এসেছি। এইটা হচ্ছে মুকুটমণিপুর ড্যাম। এখন ড্যামে একটু কম জল আছে শীতকাল বলে, এসব আইল্যান্ডগুলো জেগে উঠেছে। কত বড় জায়গা! আর এইখানে ফাঁকা রাস্তায় এখন শ্রেয়া গাড়ি চালাবে, আমরা শ্রেয়ার সাথে যাবো, দেখি কতদূর যাওয়া যায়। চলো, এই এখন শ্রেয়া গাড়ি চালাচ্ছে, আমরা যাচ্ছি সেকেন্ড গিয়ার। এই আমার বর আর আমার বরের খেলনা, এই গাড়িটাকে সঙ্গে করে নিয়ে এসেছে এখানে এসে চালাবে বলে। ব্যাস টাকা খেলো, অ্যাক্সিডেন্ট করে দিয়েছে গাড়ি এখন। আমরা মুকুটমণিপুর ড্যামে, আর দেখো এখানে পাখিগুলো কিরকম গোল হয়ে ঘুরছে এক জায়গায়। এরকম কেন ঘুরছে কে জানে? না, ওখানে মাছের হয়তো কিছু আছে, জানি না, এরকম ভাবে কেন ঘুরছে পাগলের মতো। এই হচ্ছে পরেশনাথের মন্দির, মা কালী। আমরা এখন ডিয়ার পার্কের উদ্দেশ্যে যাচ্ছি, এই নৌকো করে যাব। এখানে পার হেড 100 টাকা করে লাগবে। যদি আপনারা বড় গ্রুপে আসেন, একটা নৌকো টোটাল নিয়ে নিলে একটু কম পড়বে। যেহেতু আমরা দুজন, তাই আমরা আরও দুটো কাপেলের সাথে একসাথে আসছি। ওনারাও আসছেন, শ্রেয়া নামছে। এখান দিয়ে নৌকো করে আমরা ওপারে যাব, ওপারে ডিয়ার পার্ক আর কি আছে দেখবো, আবার চলে আসবো। এইটা আমাদের নৌকো, এই যে টুল দিয়ে উঠতে হবে, ওটো সাবধান। আমরা জাস্ট ওই পার্টটায় যাবো, এখান থেকে নৌকো যাত্রা শুরু হলো। ডিয়ার পার্কের উদ্দেশ্যে যাচ্ছি। এখানে আবার 320 টাকা করে নিল, মানে 320 টাকা টোটাল গাড়ি, আর একজন হলে 80 টাকা। এখান থেকে ডিয়ার পার্ক 2 কিলোমিটার দূরে, সেই জন্য আবার একটা গাড়ি বা ভ্যানও করে যেতে হয়।
ডিয়ার পার্কে এসে পৌঁছে গেছি। এইখানে অনেকগুলো হরিণ আছে। এইখানে তার জালি আছে, দেখে আসবে। হ্যালো হরিণ, শীতল হরিণ। বাইরে হরিণ, বাইরে ছাগল, ভেতরে হরিণ। হরিণগুলো শশা খাচ্ছে। খাওয়া খাওয়া। ভালোই তো, ফ্রিতে খাচ্ছ। হ্যাঁ, কোনো ঘাস বুঝতে হচ্ছে না। ভেতরে কতখানি জায়গা। এই হরিণটার শিংটা দেখো। হরিণ পাঁপড় খাচ্ছে। এটা প্রমাণিত তেলে ভাজা সবার ফেভারিট। মারপিট করছে। এইটারও শিংটা বেশ মোটা সোটা। বেশ ভালো হরিণগুলো দেখা যাচ্ছে, বলে একদম সামনে আছে। এখানেই থাকবি, হ্যাঁ, বেশি দূরে যাবি না। ওখানে অনেকগুলো বসে আছে। এই ডিয়ার পার্ক থেকে আমরা আরেকটা পার্কে এসেছি, সোনার বাংলা পার্ক। এখানে 10 টাকা করে এন্ট্রি ফি আছে। কি কালার রয়েছে? এই দুটো ব্লু ময়ূর, কালার রয়েছে। টার্কি, একদম অল্প বয়সে এই যে বনলতার মতো। দুটো খরগোশ আছে। এই ওইখানে বাড়িগুলোর ওখানে গাড়িটা রেখে আমরা এসেছি। আর এই সিঁড়ি দিয়ে উঠে, এইটা হচ্ছে পরেশনাথের মন্দির, শিব মন্দির। ওখানে একটা কালী মন্দির ছিল কাল, যেটা দেখলাম। আর এখানে শিব মন্দিরটা আছে। চলো, বেশি সিঁড়ি নেই, অসুবিধে নেই। আমরা পরেশনাথের মন্দিরে এসে গেছি। এই যে সুন্দর মন্দির, শিব মন্দির। এখান থেকে ড্যামের ভিউটাও বেশ ভালো। এই সামনে হচ্ছে মুসাফিরানা ভিউ পয়েন্ট। এই হচ্ছে মুসাফিরানা চিলড্রেন্স পার্ক। আজকে নাকি বন্ধ, কেন জানি না। 10 টাকা প্রবেশ মূল্য যদি আসো। এমনি সেরকম কিছু নেই, একটা পার্ক মতো আছে, এটা আইল্যান্ড টাইপের। আর এখান থেকে ড্যামের ভিউটাও বেশ ভালো। চলো তোমাদের ভিউটা দেখাই। এই হচ্ছে ড্যামের ভিউ। এই যে বিশাল বড় ড্যাম, পুরো সমুদ্রের মতো। এপাশ থেকে ওপাশ দেখা যায় না। আবছা আবছা ওই সাইডে কিছু পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে, ছোট ছোট টিলা গুলো আর কি ওই পাশের এন্ড। এমনি জলাধারটা বিশালই বড়। এই দিকটাও দেখো কি সুন্দর সানসেট হচ্ছে। আমরা ওই পরেশনাথ পাহাড়ের দিকেই যাব, ওখানটাই বেটার। ওখান থেকে সানসেটটা দেখবো। আর এই হচ্ছে মুসাফিরানা। এলাম কিন্তু বন্ধ। আমরা হেঁটে হেঁটে মুসাফিরানা থেকে আবার পরেশনাথ মন্দিরের দিকে যাচ্ছি। কি সুন্দর সিনটা। আমরা পরেশনাথ পাহাড়ের উপর থেকে সূর্যাস্ত দেখছি। দারুণ লাগছে এখানে। এই যে পরেশনাথের মন্দির, এই সূর্যি মামা অস্ত যাচ্ছে। সূর্যাস্ত দেখার বোধহয় সবচেয়ে সুন্দর জায়গা এটাই।
পুরো ড্যামটা দেখা যাচ্ছে ওইদিকে। কত বড় জায়গা। আর এটা হচ্ছে মন্দির, বাবা শিব মন্দির, কত দূর অব্দি দেখা যাচ্ছে। এই আমরা সানসেট দেখে এখন হোটেলের পথে আবার যাচ্ছি হোটেলে। হ্যাঁ, বড্ড মাইক চলে সারাদিন, হয় ঢিংচাক ঢিংচাক গান, না হলে এই মাইক। ও যাবেন না বোটিং করতে, সারাদিন মাইক। হ্যাঁ, শান্তিপূর্ণ, এত সুন্দর শান্তিপূর্ণ জায়গা অশান্ত করে রেখেছে মাইক চালিয়ে। এই আমরা ডিয়ার পার্ক দেখে এখানে বেশ কিছুটা সময় কাটালাম, চা খেলাম। তারপর আমরা এখন যাচ্ছি আমাদের হোটেলে। আর চারদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে, দেখো পুরো অন্ধকার পুরো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, শুধু আমাদের গাড়িটাই দেখা যাচ্ছে। এই এখন সন্ধেবেলা আমরা গরম গরম চিকেন পকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি। বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে, এই ওপরে হিলটপ চলে গেছে, সুন্দর অ্যাম্বিয়েন্স, হালকা ঠান্ডা আছে। তাতেই বসে আমরা এখন সন্ধ্যা ভোজ করছি। চলো একটু পরে আমরা খেতে যাব, পরে আমরা ডিনার করতে যাবো 10টার সময়। চলো, দিনটা ভালোই কাটলো, পকোড়াটাও ভালো বানিয়েছি, খাবার দাবার বেশ ভালো এখানে।